জিরে, এবার আমি 5টা শুকনো লঙ্কা বাটা সেটা দিয়ে দিলাম, 1 চামচ জিরে বাটা দিয়ে দিয়েছি, 1 চামচ মতো আদা বাটা দিয়ে দেব। দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে, কারণ হাই ফ্লেমে রাখলে মশলাগুলো পুড়ে যেতে পারে, এই জন্য আমি লো ফ্লেমে রেখেছি। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি অল্প করে জল দিয়ে দেব। দেখো আমি মশলাটা কিভাবে কষাচ্ছি, কষিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। তাহলে শেষ অবধি রান্নাটা দেখতে থাকো। এর মধ্যে আমি অল্প পরিমাণে জল অ্যাড করছি। জল অ্যাড করে জল দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটি বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে ঝোলটা যখন আমার ফুটে আসবে, ফুটে আসার পরে আমি এক এক করে ওর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো। আমার ঝোলটি ফুটে এসেছে, আমি মাছগুলো দিয়ে দেব। এই রান্নাটি করার জন্য ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, ঢাকা না দিলেও চলে। দেখো আমি একেবারেই ঢাকা দিইনি, আমার ঝোলটি ফুটে এসেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে দেব। দেখো বন্ধুরা, রান্নাটির কি সুন্দর কালার এসছে। এই ধরনের মাছের ঝোল গরমের দিনে খেতে খুবই ভালো লাগে, খুব কম সময়ের মধ্যে ঝটফট রান্নাটি হয়ে যায়। দেখো আমার মাছের ঝোল প্রায় রেডি, রান্নাটি আমার প্রায় শেষের পথে। দেখো আমার মাছগুলো ঝোলে দেওয়ার পরে কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, তোমাদেরকে দেখালাম। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, অবশ্যই ট্রাই করো। দেখো আমার রান্নাটি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালার এসছে। এইভাবে রান্না করলে খুব কম সময়ের মধ্যে ঝটপট রান্নাটি করা হয়ে যায়। তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আজকের মতো আসি, টাটা।